আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার রান্নাঘরে যে রেসিপিটি ছিল সেটি হচ্ছে কুমড়ো বড়ি ও মাছের ঝোল। তোমরা সবাই জানো কুমড়ো বড়ি রান্না করার আগে ভালোভাবে ভেজে নিতে হয়। তো আমিও চুলায় প্যান বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। যখন লাল লাল হয়ে যাবে এটা আমি উঠিয়ে নেব। আমি আজকে কুমড়ো বড়ি রান্না করব বড় মাছের সাথে ফুলকপি ও আলু দিয়ে। ফুলকপিগুলো আমি আগেই ভাপ দিয়ে রেখে দিয়েছি। দেখো আমার প্রায় কুমড়ো বড়িগুলো ভাজা শেষের দিকে। শীত চলে এলে মনে হয় কুমড়ো বড়ি ছাড়া মাছের তরকারি মজাই লাগে না। তোমরা কে কে কুমড়ো বড়ি খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমি কিন্তু তরকারি অলরেডি কষানো শুরু করে দিয়েছি। আমি এখানে জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সজের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। আমি এখানে 3 চামচ পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি। তোমরা পরিমাণ মতো তেল দিয়ে দিবে। এই যে দেখো মাছগুলো আমি এগুলো ভেজে আগেই উঠিয়ে রেখে দিয়েছি অফ ক্যামেরায়, কারণ পুরোটা দেখাতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যায়। এবারে আমি কুমড়ো বড়ি দিয়ে দেব। দেখো ফুলকপি, কুমড়ো বড়ি এগুলো সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে আলু, ফুলকপি, কুমড়ো বড়ি তিনটাই সেদ্ধ হয়ে যায়। তোমরা পরিমাণ মতো লবণ অ্যাড করে দিবে। আমি কিন্তু প্রথমেই লবণ অ্যাড করে দিয়েছিলাম। আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছ দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে যদি আমি বেশি সময় নাড়াচাড়া করি এটা কিন্তু ভেঙে যাবে। আলতো হাতে আস্তে আস্তে করে আমার ফুলকপিগুলো নাড়তে হবে, কারণ ফুলকপিগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তরকারি রান্নার শেষে নামানোর আগ দিয়ে আমি একটা মশলা অ্যাড করে দেই। দেখো পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তার সাথে জিরা আর তেজপাতা ভেজে আমি বেটে নিয়েছি। এটা আমি ঝোলের সাথে মিশিয়ে নামানোর আগ দিয়ে দিয়ে দেব। এটা অ্যাড করে দেওয়ার পরে কিছু সময়ের জন্য চুলার উপরে রাখবো, যাতে মশলাটা তরকারির সাথে ভালোভাবে মিশে যায়। আলহামদুলিল্লাহ আমার তরকারি রান্না হয়ে গেছে। দেখো দেখতেও কত লোভনীয় লাগছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা লেগেছে। তোমরা কে কে এভাবে রান্না করো মাছের তরকারি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এভাবেই কুমড়ো বড়ি ও মাছের ঝোল করে থাকি।